This is Redragon K643 Vega ওয়্যারলেস মেকানিক্যাল কিবোর্ড, যেটি দেখতে যেমনটি সুন্দর ব্যবহারও ততটি স্মুথ। এটার স্পেসিফিকেশন থাকছে ট্রাইবোর্ড কানেক্টিভিটি, ব্লুটুথ 2.4G ওয়্যারলেস অ্যান্ড USB Type-C ওয়্যার্ড কানেকশন মোড চেঞ্জ করতে একদমই সময় লাগবে না। মেকানিক্যাল কিবোর্ড বলে টাইপিং ফিলিং হবে দারুণ। আর সুইচেস লাইফ টাইম অ্যারাউন্ড 50 মিলিয়ন প্রেস, মানে টেনশন ছাড়া অনেকদিন ব্যবহার করতে পারবেন। সুইচ হিসেবে ব্যবহার করা হয়েছে 3 পিন লিনিয়ার সুইচ, কিন্তু এটার বোর্ড 5 পিন হট সুইপেবল। আপনি যে কোনো 5 পিন অর 3 পিন সুইচ ব্যবহার করতে পারবেন। RGB লাইট তো আছেই, যেভাবে খুশি সেভাবে কালার মোড চেঞ্জ করে নিতে পারবেন। আর সাইজ কম্পেটে পাচ্ছি আমরা 94 কিস, তাই ডেস্কে যারা কম নেয়। এটার ওয়েট প্রায় 0.93 কিলোগ্রাম, তাই হাত রাখলে বোঝা যায় সলিড বিল্ড। ব্লুটুথ রেঞ্জ 10 মিটার পর্যন্ত, সোফা থেকে বেড যেখান থেকে খুশি ইউজ করতে পারবেন। সো যদি একটা সুন্দর ওয়্যারলেস মেকানিক্যাল কিবোর্ড পেতে চান গেমিং এবং কাজ দুটোর জন্য, ডেফিনেটলি Redragon K643 Vega দেখতে পারেন। এই প্রোডাক্টটি পারচেস করতে হলে ভিজিট করুন www.7tech.com.bd।